আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি EFT বেসিক হ্যাক্সের ধারাবাহিক যে পরিবেশনা। আজকের এই অডিও ভিশনে আপনাদের আলোচনা করব ইউনিট 12 এর লেসন 1 নিয়ে। ইউনিট 12 এর লেসন 1 এ যে টপিক রয়েছে সেটি হচ্ছে এনভায়রনমেন্ট অ্যান্ড নেচার। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, এই কবিতাটা কিন্তু খুবই বিখ্যাত একটি কবিতা। চলুন আমরা এই কবিতাটি পড়ে নিয়ে তারপর আমাদের ট্রান্সলেশনে চলে যাব। Water, water everywhere, and all the birds did shrink. Water, water everywhere, nor any drop to drink. এটি 4 লাইনের একটি কবিতা। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, পানি পানি সব জায়গায় বা সর্বত্রই। অ্যান্ড অল দ্য বার্ডস ডিড শ্রিঙ্ক, আর জাহাজের সব পাটাতন সংকুচিত। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, পানি পানি সর্বত্রই। নর এনি ড্রপ টু ড্রিঙ্ক, এক ফোঁটাও পানি নেই পান করার জন্য। অর্থাৎ নর এনি ড্রপ টু ড্রিঙ্ক দ্বারা বোঝানো হয়েছে যে এক ফোঁটা পানিও পান করার যোগ্য নেই। কলিজস পয়েম, কলিজের কবিতা, আ বেলেট, একটি গীতি কবিতা, নেটস দ্য হেরোইং সি ভয়েস অব অ্যান ওল্ড ম্যারিনার, একজন বৃদ্ধ নাবিকের দুর্দশাগ্রস্ত সমুদ্রযাত্রা বর্ণনা করে। হু অ্যাট ওয়ান পয়েন্ট অফ হিজ জার্নি, যার যাত্রার এক পর্যায়ে ডিডেন্ট হ্যাভ এনি ওয়াটার টু ড্রিঙ্ক, পান করার মতো কোনো পানি ছিল না। বিকজ অফ এ কার্স, অভিশাপের কারণে। কার্সড অর নট, উই নো হাউ ইম্পর্টেন্ট ড্রিঙ্কিং ওয়াটার ইজ, অভিশপ্ত হোক বা নাই হোক, আমরা জানি যে খাবার পানি কতটা গুরুত্বপূর্ণ ইন আওয়ার লাইফ, আমাদের জীবনে। উই নো, আমরা জানি, উই ক্যান নট সার্ভাইভ উইদাউট ইট, আমরা জানি পানি ছাড়া বাঁচতে পারবো না। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে 2/3 অফ আওয়ার বডি ইজ মেড আপ অফ ওয়াটার, আমাদের শরীরের 2/3 পানির সমন্বয়ে গঠিত। নট ফর নাথিং ইজ ইট স্যাড দ্যাট, এটি এমনি এমনি বলা হয় না যে দ্য আদার নেম অফ ওয়াটার ইজ লাইফ, পানির অপর নাম জীবন। ইজ দেয়ার আ ক্রাইসিস ইন আওয়ার টাইম, আমাদের এই সময়ে কোনো সংকট আছে কি উইথ রিগার্ড টু অ্যাক্সেস টু ক্লিন ড্রিঙ্কিং ওয়াটার, বিশুদ্ধ খাবার পানি পাওয়ার ব্যাপারে। দ্য ইউনাইটেড নেশনস ইন আ মিটিং, জাতিসংঘ এক সমাবেশে অন দ্য ইভ অব দ্য নিউ মিলেনিয়াম, নতুন সহস্রাব্দের প্রাক্কালে আইডেন্টিফাইড, শনাক্ত করেছিল দ্য ড্রিঙ্কিং ওয়াটার প্রবলেম অ্যাজ ওয়ান অফ দ্য চ্যালেঞ্জেস, খাবার পানিকে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে ফর দ্য ফিউচার, ভবিষ্যতের। বাট ডু উই নিড টু ওয়ারি অ্যাবাউট দ্য প্রবলেম, কিন্তু আমাদের এই সমস্যা নিয়ে দুশ্চিন্তার প্রয়োজন আছে কি? অ্যাজ আওয়ার্স ইজ আ ল্যান্ড অফ রিভার্স, যেহেতু আমরা নদীমাতৃক দেশ। অ্যান্ড উই হ্যাভ প্লেন্টি অফ রেইনফল, ও এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। বিসাইডস, এছাড়াও উই হ্যাভ আ সি ইন আওয়ার ব্যাকইয়ার্ড টু, আমাদের ধারের কাছে একটি সমুদ্রও রয়েছে। তো এই যে যতটুকু প্যারাগ্রাফ পড়লাম তার ভেতরে আমাদের যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো রয়েছে তার মধ্যে যে ব্যালেট, গীতি কবিতা, সিনোনিমস হচ্ছে পয়েম, দেন হ্যারোয়িং মর্মান্তিক, ডিস্টার্বিং বা ডিস্ট্রেসিং, আর এর হচ্ছে অ্যান্টোনিমস হচ্ছে প্লেজিং, ভয়েস হচ্ছে সমুদ্র ভ্রমণ, সমুদ্র যাত্রা যেটাকে বলি আমরা, জার্নি, এক্সপিডিশন, ট্রিপ, ট্যুর এগুলো হতে পারে। মেরিনার হচ্ছে নাবিক, সেইলর, ক্রিউ, সিম্যান, শিপম্যান। শ্রিঙ্ক মানে হচ্ছে সংকুচিত হওয়া, কন্ট্রাক্ট, শ্রাইভেল, মিনিমাইজ, আর এর বিপরীত শব্দ হচ্ছে গ্রো। কার্স, অভিশাপ, কন্ডেম, ডিনাউন্স, ব্লেম, অ্যাকিউজ, এর বিপরীত শব্দ হচ্ছে প্রেজ, কনসোল এগুলো। ওরি, দুশ্চিন্তা করা, অ্যাগোনাইজ, কনসার্ন, সাফার, এসে এই যে হচ্ছে বিপরীত শব্দ আর কি। তারপর রয়েছে প্লেন্টি, প্রচুর, এর বিপরীত শব্দ রয়েছে, কিছু সমর্থক শব্দ রয়েছে যেগুলো আমরা বই থেকে পড়ে নিব। ওকে, এখানে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ রয়েছে। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার নর এনি ড্রপ টু ড্রিঙ্ক ইজ অ্যান এক্সাম্পল অফ, এটা কিসের এক্সাম্পল? আইরনি, প্যারাডক্স, হাইপারবল, অক্সিমোরন। আমরা জানি যে আমরা যখন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাব তখন কিন্তু আমাদের সাহিত্যের পাঠ থেকে কোয়েশ্চেন আসবে, তখন আমাদের কিন্তু এগুলোকে সলভ করতে হবে, ঠিক আছে? ওয়াটার ওয়াটার এভরিওয়্যার নর এনি ড্রপ টু ড্রিঙ্ক, এটা বোঝাচ্ছে প্যারাডক্স। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার, এখানে সি নাম্বার হচ্ছে কোয়েশ্চেনটির আনসার হবে। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার ইন দিস লাইন ইজ টেকেন ফ্রম, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে? দ্য ক্লাউড কবিতা থেকে, টু ড্যাফোডিলস, আন্ডার দ্য গ্রিনউড ট্রি, দ্য রাইম অফ দ্য অ্যানশিয়েন্ট মেরিনার। আমাদের আনসার হবে ডি। এভাবে আমরা এমসিকিউগুলো খুব মজা করে পড়ে নেব।
যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয় পরীক্ষা সহ আমাদের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাতে শতভাগ আনসার করতে পারি। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার দ্য রাইটার অফ দিস লাইন ইজ, এই যে লাইন, এই কবিতা লাইনের লেখককে উইলিয়াম শেক্সপিয়ার, জন মিল্টন, স্যামুয়েল টেলর কলরিজ। আমরা সবাই জানি এটা লিখেছে কে? স্যামুয়েল টেলর কলরিজ। নর এনি ড্রপ, এই ড্রপ টু ড্রিঙ্ক, এভাবে আনসারগুলো হবে। ওকে, তারপরে আমরা পড়ে যাচ্ছি পরের প্যারাগ্রাফে। ওয়ান অফ দ্য সোর্সেস অফ ওয়াটার, পানির অন্যতম উৎস, ইন আওয়ার কান্ট্রি, আমাদের দেশে, ইজ দ্য রিভার্স, নদ নদীগুলো। রিভার্স আর এভরিওয়্যার, সর্বত্রই নদী। ইন আওয়ার লাইফ, লিটারেচার, ইকোনমি অ্যান্ড কালচার, আমাদের জীবন, সাহিত্য, অর্থনীতি ও সংস্কৃতিতে। বাট কিন্তু আর দ্য রিভার্স ইন গুড শেপ, কিন্তু নদীগুলো কি ভালো অবস্থায় আছে? আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে, দে আর নট, এগুলো ভালো নেই। আ ফিউ আর অলরেডি ডেড, কিছু নদ নদী ইতিমধ্যে মৃত। অ্যান্ড সেভারেল আর গোয়িং থ্রু, আর কিছু কিছু ভিতর দিয়ে যাচ্ছে দ্য প্যাংস অফ ডেথ, মৃত্যুর যন্ত্রণায়। দ্য রিভার বুড়িগঙ্গা ইজ অ্যান এক্সাম্পল অফ আ ডাইং রিভার, বুড়িগঙ্গা নদী একটি মৃত নদীর উদাহরণ। আর রিপোর্ট পাবলিশড ইন দ্য ডেইলি সান ডেসক্রাইবস, ডেইলি সান পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বর্ণনা করা হয়েছে হোয়াট হ্যাজ হ্যাপেন্ড টু দ্য বুড়িগঙ্গা রিভার অ্যান্ড ওয়াই, বুড়িগঙ্গা নদীর প্রতি যা হয়েছে এবং কেন হয়েছে। ইটস ওয়াটার ইজ পলিউটেড, এর পানি দূষিত। অ্যান্ড আ পারপিচুয়াল স্নেচ, এবং স্টেঞ্চ, এবং একটি সার্বক্ষণিক দুর্গন্ধ, ফিলস, পূর্ণ করে রাখে, দ্য এয়ার অ্যারাউন্ড ইট, এর চারপাশের বাতাস, অর্থাৎ এর চারপাশের বাতাসকে পূর্ণ করে রাখে। বাট দ্যাট ইজ নট, কিন্তু এটি বর্তমানে নেই, হোয়াট ইট ওয়াজ লাইক বিফোর, যেমনটা আগে ছিল। অর্থাৎ বুড়িগঙ্গা বর্তমানে যে রূপ, এটা কিন্তু আগে ছিল না। ওকে, প্যাঙ্ক মানে হচ্ছে যন্ত্রণা, পারপিচুয়াল চিরস্থায়ী, স্টেঞ্চ হচ্ছে দুর্গন্ধ, আর রিপোর্ট ডেসক্রাইবস হোয়াট হ্যাজ হ্যাপেন্ড, একটু আগে আমরা কিন্তু পড়েছি হোয়াট হ্যাজ হ্যাপেন্ড, এই জায়গায় আমরা একটু আগে পড়েছি। ওকে, আর রিপোর্ট পাবলিশড ইন দ্য ডেইলি সান, রিপোর্ট ডেসক্রাইবস হোয়াট হ্যাজ হ্যাপেন্ড টু, এখানে টু আছে, সুতরাং আমাদের আনসার হবে টু। দেন দ্য বুড়িগঙ্গা ইজ অ্যান এক্সাম্পল অফ ডাইং রিভার, আর ডাইং রিভার, এই যে ডাইং রিভার কিন্তু একটা নাউন, রিভার নদ নদী এগুলো হচ্ছে নাউন। এর পূর্বে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে বসেছে ডাইং, আর ডাইং রিভার, এটা কি হতে পারে? এটা হচ্ছে একটা পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপলের উদাহরণ এবং একটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। হোয়াট ইজ দ্য মিনিং অফ প্যাংস, প্যাংস মানে কি? এটা পেইন, কিন্তু যন্ত্রণা কিন্তু, সুতরাং পেইন। বাকিগুলো আমরা এভাবে পড়ে নিব। তৃতীয় প্যারাগ্রাফে কি রয়েছে? দ্য রিপোর্ট সেইজ দ্যাট, প্রতিবেদনে বলা হয়েছে যে দ্য রিভার হ্যাড আ গ্লোরিয়াস পাস্ট, নদীটির গৌরবময় অতীত ছিল। ওয়ান্স ইট ওয়াজ আ ট্রিবিউটরি, একসময় এটি উপনদী ছিল, অফ দ্য মাইটি গাঙ্গিস, শক্তিশালী গঙ্গার। অ্যান্ড ফ্লোড ইন্টু দ্য বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছিল। থ্রু দ্য রিভার ধলেশ্বরী, ধলেশ্বরী নদীর মধ্য দিয়ে। গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, ইট লস্ট ইটস লিঙ্ক উইথ দ্য গাঙ্গিস, এটি গঙ্গার সাথে সংযোগ কি হারিয়েছিল। অ্যান্ড গড দ্য নেম বুড়িগঙ্গা, এবং বুড়িগঙ্গার নাম ধারণ করেছিল। দ্য মুঘলস মার্ভেলড, মুঘলরা বিস্মিত হয়েছিল অ্যাট দ্য টাইড লেভেল অফ দ্য বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর জোয়ার ভাটার স্তর দেখে। অ্যান্ড ফাউন্ড ইট দেয়ার ক্যাপিটাল জাহাঙ্গীরনগর, তাদের রাজধানী জাহাঙ্গীরনগর স্থাপন করেছিল, অন ইটস ব্যাঙ্কস ইন 1610, এবং 1610 সালে এর তীরে তাদের রাজধানী জাহাঙ্গীরনগর স্থাপন করেছিল। দ্য রিভার সাপ্লাইড ড্রিঙ্কিং ওয়াটার, নদীটি খাবার পানি সাপ্লাই করতো আর কি, সরবরাহ করতো। অ্যান্ড সাপোর্টেড ট্রেড অ্যান্ড কমার্স, এবং ব্যবসা বাণিজ্যে সহায়তা করত। জাহাঙ্গীরনগর ওয়াজ রিনেমড ঢাকা, জাহাঙ্গীরনগরকে ঢাকা নামে নামকরণ করা হয়েছিল। উইচ গ্রিউ ইন্টু, যা পরিণত হয়েছিল, আ হেভিলি পপুলেটেড সিটি, অত্যধিক জনবসতিপূর্ণ নগরীতে। উইথ আ ক্রনিক শর্টেজ অফ স্পেস, অর্থাৎ জায়গার স্থায়ী ঘাটতি নিয়ে। ফাউন্ড অর্থাৎ স্থাপন করা, স্টাবলিশ, অরিজিনেট, ইনস্টিটিউট, ইনিশিয়েট, আর এর বিপরীত শব্দ হচ্ছে ডেস্ট্রয়। ক্রনিক অর্থাৎ দীর্ঘস্থায়ী, কনস্ট্যান্ট, কন্টিনিউয়াল, এটা
আর অ্যান্টোনিম হচ্ছে এগুলো। ওকে, কিছু এমসিকিউ রয়েছে গুরুত্বপূর্ণ যেগুলো আমরা পড়ে নিব। দ্য রিভার হ্যাড এ গ্লোরিয়াস পাস্ট। দ্য রিভার হ্যাড এ গ্লোরিয়াস পাস্ট, অর্থাৎ এই নদী একটি গৌরবময় অতীত ছিল। দ্য সেন্টেন্স ইজ, এই সেন্টেন্সটা কোন টেন্সে রয়েছে? এটা হচ্ছে ফার্স্ট ইনডিফিনিট টেন্সে, কারণ হ্যাভের ফার্স্ট টেন্স হ্যাড। বুড়িগঙ্গা ফ্লোড ইনটু, তাহলে আমাদের আনসার আসতেছে কিন্তু এইটা, ইনটু, সি নাম্বার, ইনটু দ্য বে অফ বেঙ্গল থ্রু দ্য রিভার ধলেশ্বরী। অর্থাৎ বুড়িগঙ্গা নদী ধলেশ্বরী নদীর মধ্য দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত হতো। বুড়িগঙ্গা ওয়াজ দ্য ট্রিবিউটারি অফ দ্য গেঙ্গিস। ট্রিবিউটারি মানে হচ্ছে এটা কি? এটা কি অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব নাকি প্রেপোজিশন? এটি হচ্ছে কি নাউন, ট্রিবিউটারি। ঠিক আছে। দ্য মুঘলস মার্ভেলটের পরে অ্যাড বসে। ওয়েন ডিড দ্য মুঘলস ফাউন্ড দিয়ার ক্যাপিটাল জাহাঙ্গীরনগর? এটা ইন 1610, 1610 সালে। হোয়াট ওয়াজ দ্য নেম অফ দ্য মুঘলস ক্যাপিটাল ইন বাংলাদেশ? এটা হবে কি জাহাঙ্গীরনগর। নেক্সট প্যারাগ্রাফ পড়বো আমরা। দ্য সিটি পেইড ব্যাক, শহর প্রতিদান দিয়ে যাচ্ছে। দ্য বাউন্টি অফ দ্য রিভার, নদীর প্রাচুর্যেও, বাই শাকিং লাইফ আউট অফ ইট, এর থেকে জীবন শুষে নিয়ে। অ্যাকর্ডিং টু আ নিউজ পেপার রিপোর্ট, পত্রিকার প্রতিবেদন অনুসারে, দ্য বুড়িগঙ্গা ইজ ডাইং, বুড়িগঙ্গা জীবন হারাচ্ছে। বিকজ অফ পলিউশন, দূষণের কারণে। হিউজ কোয়ান্টিটিস অফ টক্সিক কেমিক্যালস অ্যান্ড ওয়েস্টস, প্রচুর পরিমাণে বিষাক্ত রাসায়নিক দ্রব্য ও আবর্জনা। ফ্রম মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ, হসপিটালস অ্যান্ড ক্লিনিক্স অ্যান্ড হাউসহোল্ডস অ্যান্ড আদার এস্টাবলিশমেন্টস, মিল, কারখানা, হাসপাতাল, ক্লিনিক, ঘরবাড়ি এবং অন্যান্য স্থাপনা থেকে। আর ডাম ইনটু, ফেলা হচ্ছে। দ্য রিভার এভরিডে, এই নদীতে প্রতিদিন। দ্য সিটি অফ ঢাকা ডিসচার্জ, ঢাকা শহর প্রতিদিন নির্গত করছে। অ্যাবাউট 4500 টনস অফ সলিড ওয়েস্ট, প্রায় 4500 টন ভারী বর্জ্য। এভরিডে, প্রতিদিন। অ্যান্ড মোস্ট অফ ইট ইজ ডিরেক্টলি রিলিজড, এবং প্রায় যে বর্জ্যগুলো কোথায় ফেলা হচ্ছে? রিলিজড ইনটু দ্য বুড়িগঙ্গা, যার অধিকাংশ সরাসরি বুড়িগঙ্গাতে ফেলা হচ্ছে। অ্যাকর্ডিং টু দ্য ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট, পরিবেশ দপ্তরের মতে, 20,000 টনস অফ ট্যানারি ওয়েস্ট, 20,000 টন ট্যানারি বর্জ্য, ইনক্লুডিং সাম হাইলি টক্সিক ম্যাটেরিয়ালস, অতিমাত্রায় বিষাক্ত দ্রব্য সহ, আর রিলিজড ইনটু দ্য রিভার এভরিডে, প্রতিদিন নদীতে ফেলা হয়। এক্সপার্টস আইডেন্টিফাইড, বিশেষজ্ঞরা শনাক্ত করেছেন 9 ইন্ডাস্ট্রিয়াল এরিয়াস, 9টি শিল্প অঞ্চলকে। ইন অ্যান্ড অ্যারাউন্ড, ভিতরে এবং বাই, চারপাশে, দ্য ক্যাপিটাল সিটি, অর্থাৎ রাজধানীর ভিতরে এবং এর চারপাশে। অ্যাজ দ্য প্রাইমারি সোর্স, প্রাথমিক উৎস হিসেবে। অব রিভার পলিউশন, নদী দূষণের প্রাথমিক উৎস হিসেবে। এই 9টি জায়গাগুলো কী কী? নাম্বার 1 টঙ্গী, তেজগাঁও, দেন হাজারিবাগ, তারাবো, নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর, ঢাকা, এক্সপোর্ট প্রসেসিং জোন অ্যান্ড ঘোড়াশাল, এগুলো। ওকে, কিছু সিনোনিম অ্যান্টোনিম রয়েছে। ওয়ার্ড মিনিং টক্সিক মানে বিষাক্ত, পয়জনাস, ডেডলি, ভেনোমাস। হার্মলেস হচ্ছে অ্যান্টোনিম শব্দ। বাউন্টি মানে প্রচুর, রিলিজ মানে মুক্ত করা। ওকে, ট্যানারি শব্দটা হচ্ছে নাউন। দ্য সিটি পেইড ব্যাক বাউন্টি অফ দ্য রিভার বাই সাকিং লাইফ আউট অফ ইট। দ্য বুড়িগঙ্গা ইজ ডাইং বিকজ অফ পলিউশন। পরের প্যারাগ্রাফটি পড়ছি। দ্য রিভার উড নিড, নদীটি প্রয়োজন হবে। আ মনস্টার স্টমাক, দানবের পেট। টু ডাইজেস্ট অল দ্য ওয়েস্ট মেনশন অ্যাবভ, উপরে উল্লেখিত সব বর্জ্য হজম করতে। দেয়ার ইজ এ লিমিট, একটি সীমা আছে। আপ টু উইচ, যেটা পর্যন্ত ইট ক্যান পুট আপ উইথ, এটি সহ্য করতে পারে। ইটস ক্রুয়েল অ্যান্ড থটলেস ট্রিটমেন্ট, এর প্রতি নিষ্ঠুর ও অবিবেচনাপ্রসূত আচরণ করা হচ্ছে। উই হিউম্যান হ্যাভ সাকসেসফুলি কিল্ড ওয়ান অফ আওয়ার রিভার্স, আমরা মানুষরাই আমাদের নদীগুলোকে সফলভাবে হত্যা করছি বা ধ্বংস করছি বা করেছি। দেয়ার আর আদার্স রিভার ইন দ্য কান্ট্রি, দেশের অন্যান্য নদীগুলো রয়েছে। দ্যাট আর বিং সাবজেক্টেড টু, যেগুলো শিকার হচ্ছে সিমিলার থটলেস ট্রিটমেন্ট, এরূপ অবিবেচক আচরণের। আনলেস উই টেক কেয়ার অফ আওয়ার রিভার্স, আমরা আমাদের নদীগুলো যত্ন না করলে বা যত্ন না নিলে, দেখভাল না করলে, দেয়ার মে কাম আ টাইম, এমন একটা সময় আসতে পারে, ওয়েন উই উইল ক্রাই ওয়াটার, যখন আমরা পানি করে চিৎকার করব, অ্যান্ড ফাইন্ড ইট নোওয়্যার, কিন্তু কোথাও তা খুঁজে পাবো না। ডাইজেস্ট মানে কি? হজম করা। অ্যাবজর্ব, গ্রাস্প, অ্যাসিমিলেট,
ইনকর্পোরেট, আর এর বিপরীত শব্দ হচ্ছে এক্সিট। ওকে, সাবজেক্টেড টু অধীনে থাকা, পুট আপ উইথ সহ্য করা। দ্য ওয়ার্ড মেনশন, মেনশন শব্দটা কি? এটা হচ্ছে একটা ভার্ব। মেনশন মানে কিন্তু উল্লেখ করা, কিন্তু অনেকে মনে করবে TION থাকলে কিন্তু নাউন হয়, তবে মেনশন মানে কিন্তু উল্লেখ করা, এজন্য ভার্ব। হুইচ ওয়ান ইজ দ্য ভার্ব ফর্ম অফ সাকসেসফুলি? সাকসেসফুলির এটির ভার্ব ফর্ম হচ্ছে সাকসিড। আচ্ছা, আনলেস উই টেক কেয়ার, আনলেস, এখানে আনসার হবে আনলেস। ওকে, এখানে কিছু গ্রামাটিক্যাল ডিসকাশন দেওয়া রয়েছে। আনলেস উই টেক কেয়ার অফ আওয়ার রিভার্স দেয়ার মে কাম আ টাইম ওয়েন উই উইল ক্রাই ওয়াটার ওয়াটার অ্যান্ড ফাইন্ড ইট নোওয়্যার। আনলেস শব্দটি নিজেই নেগেটিভ, এবং আনলেস যুক্ত বাক্যাংশে কোনো নেগেটিভ ওয়ার্ড বসে না। দ্য রিভার হ্যাড আ গ্লোরিয়াস পাস্ট। ওকে, হ্যাড দেখে এই বাক্যকে ফার্স্ট পারফেক্ট মনে করা যাবে না, বরং এটি পাস্ট ইনডেফিনিট টেন্স। হ্যাডের পর কোনো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল নেই, আছে? নেই। দ্য রিভার হ্যাড আ গ্লোরিয়াস পাস্ট, এখানে হ্যাড শব্দটি প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আমাদের রয়েছে রিটেন পার্ট, মেক সেন্টেন্স ইউজিং দ্য ফলোয়িং ভার্স। এখানে যে কিছু নিচের ওয়ার্ডগুলো রয়েছে, হ্যারোয়িং, ভয়েস, ফ্যাং, স্ট্যান্স, মার্বেল, বাউন্টি, টক্সিক, ডিসচার্জ, এগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে। যেমন টক্সিক শব্দ, টক্সিক দিয়ে বিষাক্ত। ইন্ডাস্ট্রিজ প্রডিউস আ লার্জ অ্যামাউন্ট অফ টক্সিক এলিমেন্টস, এরকম করে করতে হবে। তারপর রয়েছে রিড দ্য টেক্সট বিলো অ্যান্ড ফিল ইন দ্য গ্যাপস উইথ দ্য রাইট ইউজ অফ ভার্বস। এই যে বক্সে যে ভার্বগুলো রয়েছে সেগুলো দিয়ে আমাদের এটা সম্পূর্ণ করতে হবে। তারপর রয়েছে আমাদের ট্রান্সলেশন। উপরের যত আবর্জনা কথা উল্লেখ আছে সেটা হজম করার জন্য নদীর একটা দৈত্যর মতো পাকস্থলে থাকা দরকার। তাহলে কি নদীটির, দ্য রিভার থাকা দরকার উড নিড, দৈত্যের মতো, আ মনস্টার্স পেট, তাহলে কি স্টমাক, কি করতে? হজম করতে, তাহলে কি টু ডাইজেস্ট। এখন কি অল দ্য ওয়েস্ট, সকল ময়লা আবর্জনা, মেনশন অ্যাবভ। এইভাবে আমাদের ট্রান্সলেটগুলো করতে হবে। তারপর রয়েছে ইম্পর্টেন্ট লাইন এক্সপ্লেনেশন। এখানে ইম্পর্টেন্ট লাইনগুলোর এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে। তারপর রয়েছে পজিশন অফ দ্য রিভার্স ইন বাংলাদেশ, গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ রয়েছে, যেটি আমাদের যদি প্যারাগ্রাফ আসে তারপরেও কিন্তু আমরা এটাকে সলভ করতে পারবো, রাইট? ওকে, তো রয়েছে কমপ্লিটিং স্টোরি। এভাবে আমাদের এই বইটাকে সাজানো হয়েছে। আপনারা যদি সবার কাছে এই বইটি থাকে তাহলে কিন্তু খুবই সুবিধা হবে এবং পরম বন্ধুর মতো কাজ করবে। চলুন আমরা এখন ইউনিট 12 লেসন 2 এনভায়রনমেন্ট অ্যান্ড নেচারের দ্য হাকালকি হাওয়ার্ড পড়ে নিব। ওকে, এটা খুবই মজার একটি পার্ট, চলুন আমরা পড়ে নিচ্ছি। বাংলাদেশ ইজ ব্লেসড উইথ, বাংলাদেশ আশীর্বাদ পুষ্ট হয়েছে, হিউজ ইনল্যান্ড ওপেন ওয়াটার রিসোর্সেস, বিশাল অভ্যন্তরীণ উন্মুক্ত পানি সম্পদে। ইট হ্যাজ নিউমেরিয়াস রিভার, এর রয়েছে অসংখ্য নদ নদী, ক্যানেলস, বিলস, লেকস, খাল, বিল, হ্রদ, অ্যান্ড ভাস্ট এরিয়াস অফ ফ্লাড প্লেন্স, এবং বিস্তীর্ণ প্লাবন সমভূমি। হাকলকি হাওর ইজ ওয়ান অফ দ্য মেজর ওয়েটল্যান্ডস অফ বাংলাদেশ। হাকলকি হাওর হচ্ছে বাংলাদেশের অন্যতম জলাভূমি। উইথ আ ল্যান্ড এরিয়া অফ 18,386 হেক্টরস, 18,386 হেক্টর আয়তন জুড়ে। ইট সাপোর্টস আ রিচ বায়োডাইভার্সিটি, বায়োডাইভার্সিটি মানে হচ্ছে জীব বৈচিত্র্য, এটি সমৃদ্ধ জীব বৈচিত্র্যকে ধারণ করে। অ্যান্ড প্রোভাইডস, এবং সরবরাহ করে, ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে, লাইভলিহুড বেনিফিটস, জীবিকার সুযোগ সুবিধা। টু নিয়ারলি 1,90,000 পিপল, প্রায় 1,90,000 মানুষের। দিস হাওর ওয়াজ ডিক্লার্ড, এই হাওরকে ঘোষণা করা হয়েছিল অ্যান ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া, পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল, ইন এপ্রিল 1999 বাই দ্য গভর্নমেন্ট অফ বাংলাদেশ, 1999 সালের এপ্রিল মাসে বাংলাদেশ সরকার কর্তৃক। হাকলকি ইজ দ্য কমপ্লেক্স ইকোসিস্টেম, হাকলকি হলো একটি জটিল বাস্তু সংস্থান, কন্টেইনিং মোর দ্যান 238 ইন্টারকানেক্টিং বিলস অ্যান্ড জলমহলস, যেটির আছে 238টির বেশি পারস্পরিক সম্পর্কযুক্ত বিল এবং ঝিলমিল, যেটা আমরা জলমহল বলে থাকি। দ্য মোস্ট ইম্পর্টেন্ট বিলস আর, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিলগুলো হলো চাতলা, পিনলারকোনা, টুল্লা, সাকুয়া, বড়জল্লা, বালিজড়ি, লাম্বা, তেকুনি, হাওয়ারখাল, তুরাল, বাগলখুড়ি, চিনাউড়া। ওকে, সো এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিলগুলো হচ্ছে কি চালতা, পিংলারকুনা, জুলা, সাকুয়া, বারজালা বা বড়জল্লা যেটা বলি আমরা, বালিজুড়ি, লাম্বা, তেকুনি, হাওয়ারখাল, তুরাল, বাগলকুড়ি এবং চিনাউড়া। হাকলকি হাওয়ার ইজ বাউন্ডেড, হাকলকি হাওয়ার বেষ্টিত, বাই দ্য
কুশিয়ারা রিভার অ্যাজ ওয়েল এজ আ পার্ট অফ দ্য সুনাই বর্দাল রিভার টু দ্য নর্থ। পশ্চিম ও দক্ষিণে ফেন্সুগঞ্জ, ওকে, হ্যাঁ, ফেন্সুগঞ্জ কুলাউড়া স্টেশন দ্বারা অ্যান্ড বাই দ্য কুলাউড়া বেনিয়া বাজার রুট টু দ্য ইস্ট, এবং পূর্বে কুলাউড়া বিয়ানি বাজার রুট দ্বারা বেষ্টিত। দ্য হাওয়ার ফলস, হাওয়ারটি পড়েছে আন্ডার 2 অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্টস, 2টি প্রশাসনিক জেলার অধীনে। নাম্বার 1 মৌলভীবাজার অ্যান্ড নাম্বার 2 সিলেট। সাম 1,90,000 পিপল লিভ, প্রায় 1,90,000 মানুষ বসবাস করে ইন দ্য এরিয়া সারাউন্ডিংস দ্য হাওরের এলাকার চারপাশে। কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড: ব্লেসড আশীর্বাদপুষ্ট, ব্রাইট, রিচ, ওর্থওয়াইল অর্থি, আনলাকি এন্তনাম হচ্ছে আনলাকি, ট্রাইভিয়াল, মিজারেবল, পিটিফুল এগুলো। ওয়েটল্যান্ড জলাভূমি, নিউমেরিয়াস অনেক, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। বাউন্ড হচ্ছে ভার্ব, যার মানে হচ্ছে সীমা, লিমিট, বাউন্ডারি, বর্ডার এগুলো, বা প্যারিমিটার, এজ, পেরিফেরি এগুলো। ব্লেসড উইথ হচ্ছে আশীর্বাদ পুষ্ট। বাংলাদেশ ইজ ব্লেসড উইথ হিউজ ইনল্যান্ড ওপেন ওয়াটার রিসোর্সেস। কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এমসিকিউ দেখে নিচ্ছি। বাংলাদেশ ইজ ব্লেসড, দেন আমাদের বসবে কি উইথ। ইট হ্যাজ, এর রয়েছে নিউমেরিয়াস রিভার্স, ক্যানেলস, বিলস, এগুলো টোটাল কতগুলো হবে? হাউ মেনি ইয়ার্স আর, এখানে কতগুলো ভুল রয়েছে, আমাদের ভুলগুলো বের করতে হবে। এখানে কিন্তু আমাদের আনসার দেওয়া রয়েছে বি নাম্বার, সুতরাং আমাদের দুটো ভুল রয়েছে। এভাবে আমরা এমসিকিউগুলো সুন্দর করে ধীরে ধীরে সলভ করব। 7 নম্বর এমসিকিউটা দেখছি, হাকলকি হাওয়ার ফলস আন্ডার, কতগুলো ডিস্ট্রিক্টে পড়েছে? 2 অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট। ওকে, পরের প্যারাগ্রাফ পড়ছি। হাকলকি হাওয়ার ইজ অ্যান ইম্পর্টেন্ট সোর্স, হাকলকি হাওয়ার গুরুত্বপূর্ণ উৎস অফ ফিশারিজ রিসোর্সেস ফর বাংলাদেশ, বাংলাদেশের মৎস্য সম্পদের জন্য। কালিবাউস, বোয়াল, রুই, ঘাগট, পাবদা অ্যান্ড চাপিলা আর, কালিবাউস, বোয়াল, রুই, ঘাগট, চাপিলা হচ্ছে দ্য মেইন ফিশ স্পিসিস ফাউন্ড হিয়ার, এখানকার প্রধান মৎস্য প্রজাতি। ফ্রম দ্য কুশিয়ারা থেকে দেয়ার আর ফ্রিকুয়েন্ট আপস্ট্রিম মুভমেন্ট অফ ফিশ, উজান স্রোতে মাছের চলাচল রয়েছে। টুয়ার্ডস দ্য বিল অ্যান্ড ট্রিবিউটারিজ অফ হাকলকি, হাকলকির বিল এবং উপনদীগুলোর দিকে। দ্য বিলস ইন হাকলকি হাওয়ার প্রোভাইড, হাকলকি হাওয়ারের বিলগুলো প্রদান করে উইন্টার শেল্টার, শীতকালীন আশ্রয়, ফর দ্য মাদার ফিশারিজ, মা মাছদের। ইন আর্লি মনসুন, বর্ষার শুরুতে দিস মাদার ফিশারিজ প্রডিউস, এই মা মাছগুলো উৎপাদন করে মিলিয়নস অফ ফ্রাইস, এই ফ্রাইস বলতে বোঝানো হয়েছে ডিম, ঠিক আছে, ছোট ছোট ডিম, মাছের ডিম বোঝানো হয়েছে। ফর দ্য এন্টায়ার ডাউনস্ট্রিম ফিশিং কমিউনিটিস, মিলিয়ন মিলিয়ন মাছের ডিম নিম্নমুখী মৎস্য সম্প্রদায়ের জন্য। ফ্লাড প্লেইনস আর অলসো অ্যান ইম্পর্টেন্ট সোর্স, প্লাবন ভূমিগুলো গুরুত্বপূর্ণ উৎস অফ ফিশারিজ রিসোর্সেস, মৎস্য সম্পদের জন্য। উইথ ইন দ্য এরিয়া, এই অঞ্চলে। হাউএভার, তবে মেনি অফ দ্য বিলস হ্যাভ লস্ট, অনেক বিল হারিয়েছে দেয়ার ক্যাপাসিটি, তাদের সক্ষমতা, টু প্রোভাইড শেল্টার ফর মাদার ফিশারিজ, মা মাছদের জন্য আশ্রয় নদী ও খাল থেকে। ইউজ অফ কমপ্লিট ডিওয়াটারিং টেকনিক, সম্পূর্ণ পানি নিষ্কাশন পদ্ধতি ব্যবহারের কারণে। ফর ফিশিং, মাছ ধরার জন্য। অ্যান্ড লেক অফ একুয়াটিক প্ল্যান্টস, জলজ উদ্ভিদের অভাবের কারণে। টু প্রোভাইড ফিড অ্যান্ড শেল্টার, খাদ্য ও আশ্রয় প্রদানে। ফর প্যারেন্ট ফিশ, পিতৃ মাছের জন্য, বা যে মাছগুলো বড় তাদের জন্য। মনসুন অর্থাৎ হচ্ছে বর্ষাকাল। দেন ডিপোজিট হচ্ছে তলানি বা পলি, রয়েছে একুয়াটিক মানে জলচর। দ্য বিলস ইন হাকলকি হাওয়ার, হাওয়ার কি করে? প্রোভাইডস নাকি? প্রোভাইডস হাকলকি বিলস, দ্য বিলসগুলো, বিলগুলো কি করে? প্রোভাইড, তাহলে দ্য বিলস যেহেতু প্লুরাল, এখন প্রোভাইড বলবে। মেনি অফ দ্য বিলস হ্যাভ লস্ট দেয়ার ক্যাপাসিটি টু প্রোভাইড শেল্টার ফর মাদার ফিশারিজ, এটা কী হবে? এটা হবে বিকজ অফ স্যান্ড ডিপোজিটস ফ্রম আপস্ট্রিম রিভার্স অ্যান্ড ক্যানেলস। পরের লেসনটি পড়ছি আমরা, পরের প্যাসেজটি পড়ছি। দ্য হাওয়ার ইজ আ ভেরি ইম্পর্টেন্ট রেস্টিং প্লেস, হাওয়ারটি অনেক গুরুত্বপূর্ণ বিশ্রামস্থল। ফর মাইগ্রেটরি ওয়াটার ফাউলস, অতিথি জলচর পাখিদের জন্য। ফ্লাইং ইন ফ্রম দ্য নর্থ, উত্তর থেকে আসা। দ্য মোস্ট ইন্টারেস্টিং স্পিসিস ইজ, সবচেয়ে আকর্ষণীয় প্রজাতি হলো দ্য বার হেডেড গোস, বার হেডেড অর্থাৎ মাথা খালি থাকে আর কি, বার হেডেড অর্থাৎ মাথা খালিওয়ালা অর্থাৎ চুল নেই, রাজহংসী। উইচ ইজ নাও হার্ডলি সিন, যা এখন খুব কমই দেখা যায়। ইন ফ্রেশ ওয়াটার ওয়েটল্যান্ডস, মিঠা পানির জলভূমিতে।
মেনি আদার ইম্পর্টেন্ট স্পিসিস অফ ওয়াটারফাউলস, আরও অনেক গুরুত্বপূর্ণ জলচর পাখিরা মেক দ্য হাওরকে বানিয়েছে দেয়ার টেম্পোরারি হোম, তাদের অস্থায়ী আবাস। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, ইলিগাল পোচিং হ্যাজ বিন আ থ্রেট, অবৈধ শিকার হুমকি হিসেবে দাঁড়িয়েছে টু দ্য ওয়াটারফাউল পপুলেশন, জলচর পাখিদের বসবাসের জন্য। ইন দিস ভাস্ট ওয়েটল্যান্ড, এই বিশাল জলভূমিতে। হাকোলেকি হাওর ইজ নোন, হাকোলেকি হাওর পরিচিত অ্যাজ আ গুড গ্রাজিং ল্যান্ড ইন উইন্টার, শীতকালে ভালো চারণভূমি হিসেবে। পিপল ফ্রম ভিলেজ অ্যারাউন্ড দ্য হাওর, এই হাওরের চারপাশের গ্রাম থেকে মানুষ, অ্যান্ড অলসো ফ্রম ডিস্ট্যান্ট এরিয়াস, দূরবর্তী এলাকা থেকেও, স্যান্ড দিয়ার হার্টস ফর গ্রাজিং, তাদের যে কি আছে, স্যান্ড দিয়ার হার্টস, তাদের অর্থাৎ গবাদি পশুদের পাঠা এখানে ঘাস খাওয়ানোর জন্য। নিয়ার দ্য বিলস, বিলের কাছে, অ্যান্ড গ্রেজ দিয়ার অ্যানিমালস, তাদের পশুদের ঘাস খাওয়ায়। ফর এ পিরিয়ড অফ 4 or 5 মান্থস, 4 অথবা 5 মাসের জন্য। দ্য হাওর হ্যাড, এই হাওরে ছিল ভেরি ডেন্স ফরেস্ট, খুব জলবদ্ধ বন। ইন দ্য পাস্ট, অতীতে। বাট কিন্তু ডেফরেস্টেশন অ্যান্ড ল্যাক অফ কনজারভেশন প্র্যাকটিসেস, বন উজাড় এবং সংরক্ষণ চর্চার অভাবে, হ্যাভ ভার্চুয়ালি ডিস্ট্রয়েড, কার্যত ধ্বংস হয়েছে দিস ইউনিক ফরেস্ট, এই অনন্য বন। ইন দ্য লাস্ট 2 decades, গত 2 দশকে। ওকে, পোচিং মানে বিনা অনুমতিতে পশু শিকার করা, ডেন্স মানে ঘন, সাম এটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা নাউন দুটোই হতে পারে, জলমগ্ন, আর হচ্ছে কনজারভেশন সংরক্ষণ। তারপরে কিছু এমসিকিউ রয়েছে এবং আমাদের রয়েছে পরের প্যারাগ্রাফ। টু স্মল পাচেস অফ সাম ফরেস্ট, জলাশয় অরণ্যের 2টি অংশ, স্টিল এক্সিস্ট, এখনও বিদ্যমান আছে। ইন দ্য এরিয়া অফ, এই এলাকাটিতে। উইচ ওয়ান ইজ, যেটির একটি, উইচ ওয়ান ইজ চাতলা বিল, যার একটি হচ্ছে চাতলা বিলে, অ্যান্ড দ্য আদার, এবং অপরটি নিয়ার দ্য ভিলেজ অফ কালীকৃষ্ণপুর, কালীকৃষ্ণপুর গ্রামের নিকটে। উইথ দ্য এক্সেপশন অফ, ব্যতীত, দিস 2 সাম ফরেস্ট পাচেস, এই জলাশয়ের অরণ্যের এই 2টি অংশ ছাড়া, দ্য ভেস্টেশন অর্থাৎ গাছপালা সারাউন্ডিং হাকোলেকি হাওর, হাকোলেকি হাওরের চারপাশে, ইজ ইউনিক, অনন্য। ইট ইনক্লুডস বোথ সাম ফরেস্ট ওয়েল অ্যাজ মিক্সড এভারগ্রিন রেইন ফরেস্ট, এটিতে জলাবদ্ধ বন ও মিশ্র চিরসবুজ বৃষ্টি বন উভয়ই রয়েছে। থ্যাচিং ম্যাটেরিয়াল ইজ দ্য মোস্ট ইউজফুল, খড়দ্রব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ন্যাচারাল ওয়েটল্যান্ড প্রোডাক্ট, প্রাকৃতিক জলাভূমি পণ্য অফ দ্য এরিয়া, এই এলাকার। দ্য হাওয়ার সিস্টেম প্রোভাইডস, এই হাওয়ার ব্যবস্থা প্রদান করে, আ ওয়াইড রেঞ্জ অফ ইকোনমিক অ্যান্ড নন ইকোনমিক বেনিফিটস, ব্যাপক হারে অর্থনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা নয় সুযোগ সুবিধা, টু দ্য লোকাল পিপল, স্থানীয় মানুষদের, অ্যাজ ওয়েল এস, এছাড়াও, এবং টু দ্য পিপল অফ বাংলাদেশ, বাংলাদেশের মানুষের। দিস ইনক্লুড, এর মধ্যে রয়েছে ফিশ প্রোডাকশন, রাইস প্রোডাকশন, খেটল অ্যান্ড বাফালো রিয়ারিং, মাছ উৎপাদন, ধান উৎপাদন, গবাদি পশু এবং মহিষ পালন, ডাক রিয়ারিং, হাঁস প্রতিপালন, কালেকশন অফ রিডস অ্যান্ড গ্রাসেস, ওকে, অর্থাৎ রিডস অর্থাৎ নলখাগড়া এবং ঘাস সংগ্রহ, অ্যান্ড কালেকশন অফ অ্যাকোয়াটিক অ্যান্ড আদার প্ল্যান্টস, জলজ এবং অন্যান্য উদ্ভিদ সংগ্রহ। দ্য হাওয়ার সিস্টেম অলসো প্রটেক্টস, হাওয়ার ব্যবস্থা রক্ষাও করে, দ্য লোয়ার ফ্লাড প্লেন্স, নিচু প্লাবনভূমিকে, ফ্রম ফ্ল্যাশ ফ্লাডস, আকস্মিক বন্যা থেকে। অকারিং ইন দ্য মান্থস অফ এপ্রিল থেকে মে মাসে সংঘটিত, মেইনটেন্স দ্য সাপ্লাই অফ ফিশ, মাছ সরবরাহের চালু রাখে, ইন আদার লোয়ার ওয়াটার বডিস, অন্যান্য নিচু জলাশয়ে, অ্যান্ড প্রোভাইডস হ্যাবিটেট, এবং আবাসস্থল প্রদান করে, ফর মাইগ্রেটরি অ্যান্ড লোকাল ওয়াটার ফাউলস, এবং অতিথি পাখি এবং স্থানীয় জলজ পাখিদের জন্য। দ্য ইউনিক হাওয়ার সিস্টেম, এই অনন্য হাওয়ার পদ্ধতিটি, কন্ট্রিবিউটস টু দ্য বিউটি অফ দ্য ল্যান্ডস্কেপ, ভূ প্রকৃতির সৌন্দর্যে অবদান রাখে, বোথ ডিউরিং দ্য মনসুন অ্যান্ড দ্য ড্রাই সেশন, বর্ষা ও গ্রীষ্ম উভয় ঋতুতে। ইন মনসুন, বর্ষাকালে, ইটস ইউনিক সিনিক বিউটি, এর অনন্য অপরূপ সৌন্দর্য, মেক্স ইট এটা তৈরি করে, ইট আ হিউজ ন্যাচারাল বোল অফ ওয়াটার, এটি বিশাল একটি প্রাকৃতিক জলাশয় পরিণত করে, অ্যান্ড ইন দ্য ড্রাই সেশন, এবং শুকনো মৌসুমে, ইট বিকামস আ ভাস্ট গ্রিন গ্রাসল্যান্ড, এটি বিস্তৃত সবুজ তৃণভূমিতে পরিণত হয়, উইথ পকেটস অফ বিলস, ছোট বিল নিয়ে, সার্ভিং, যা কাজ করে, অ্যাজ রেস্টিং প্লেসেস, বিশ্রামাগার হিসেবে, ফর মাইগ্রেটরি বার্ডস, অতিথি পাখিদের জন্য,
দিস ইউনিক ন্যাচারাল সিস্টেম ক্যান বি, এই অনন্য প্রাকৃতিক ব্যবস্থাটি হতে পারে আ মেজর অ্যাট্রাকশন, অতীব আকর্ষণীয় ফর টুরিস্ট, পর্যটকদের জন্য। পাঁচশত খণ্ড বা টুকরো, ইকোসিস্টেম হচ্ছে বায়ুস্ত সংস্থান, সারাউন্ডেড অর্থাৎ ঘিরে রাখা, ফ্রিকুয়েন্ট অর্থাৎ নিয়মিত বা ঘন ঘন, কন্ট্রিবিউট টু অবদান। হোয়াট ইজ দ্য মিনিং অফ হাচ, এর অর্থ কি? পিস মানে টুকরো। থ্যাচিং ম্যাটেরিয়াল ইজ দ্য মোস্ট হবে, ইজ দ্য মোস্ট, এখানে ইজ দ্য মোস্ট, দ্য মোস্ট, ডি নাম্বার আনসারটা হবে। দ্য অ্যাকোয়াটিক, অ্যাকোয়াটিক হচ্ছে জলজ, ঠিক আছে, জলজ যেগুলো জলজ ওয়াটার। দ্য হাওয়ার সিস্টেম অলসো, দ্য হাওয়ার সিস্টেম অলসো হিন্ডার্স বাধা দেয়, নাকি প্রটেক্টস প্রতিরক্ষা করে, পসপন্স স্থগিত করে, হার্স ব্যথা দেয়, এটা হবে কি প্রটেক্টস রক্ষা করে। দ্য লয়ার ফ্লাড প্ল্যান্স ফ্রম ফ্ল্যাশ ফ্লাডস অর্থাৎ আকস্মিক বন্যা থেকে রক্ষা করে, প্রটেক্টস। দ্য ইউনিক হাওয়ার সিস্টেম কন্ট্রিবিউটস করে টু, কন্ট্রিবিউট করে টু বসে সবসময়। হোয়াট ইজ দ্য ভার্ব ফর্ম অফ দ্য বিউটিফাই, বিউটিফাই হচ্ছে এটার ভার্ব। তারপর রয়েছে ম্যাচ, আমাদের কলাম এ কলাম বি ম্যাচ করতে বলা হয়েছে, এখান থেকে আমরা ম্যাচ করে নিব, যাদের বই আছে তাদের তো অনেক সুবিধা হবে, এগুলোর আনসারও দেওয়া রয়েছে। তারপর রয়েছে গ্রামাটিক্যাল কিছু অপশন। দ্য হাওয়ার ইজ আ ভেরি ইম্পর্টেন্ট রেস্টিং প্লেস ফর মাইগ্রেটরি ওয়াটারফাউল ফ্লাইং ইন ফ্রম দ্য নর্থ, এখানে ইন শব্দটি ফ্লাই ভার্বকে মডিফাই করার কারণে এখানে ইন হচ্ছে ইন এটি অ্যাডভার্ব। ওকে, সাম 1,90,000 পিপল লিভ ইন দ্য এরিয়া সারাউন্ডিং দ্য হাওয়ার, সাম অর্থ কিছু হলেও এখানে প্রায় বোঝানো হয়েছে, প্রায়। থ্যাচিং ম্যাটেরিয়াল ইজ দ্য মোস্ট ইউজফুল কালচারাল ন্যাচারাল ওয়েটল্যান্ড প্রোডাক্ট অফ দ্য এরিয়া, জিরান বা পার্টিসিপাল সাবজেক্ট হিসেবে এখানে থ্যাচিং বসানো হয়েছে। তারপর রয়েছে আমাদের রিটার্ন পার্ট, কিছু সেন্টেন্স তৈরি করতে হবে, যেমন ব্লেসড সুখী, অ্যাকোয়াটিক জলভূমি, মাইগ্রেটরি ভ্রমণশীল যেগুলো হচ্ছে পরিযায়ী বলা হয়, পরিযায়ী পাখি বলি আমরা, সিনিক সুন্দর, এগুলো দিয়ে আমাদের রাইটিং পার্ট রয়েছে। রাইটিং পার্টের পরে রয়েছে আমাদের ট্রান্সলেশন, এগুলো আমরা ধীরে ধীরে দেখে নিব। তারপরে আমাদের রয়েছে কমপ্লিটিং স্টোরি, এটাও কিন্তু রিটার্ন পার্টের অংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।